তো হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো টাটা কোম্পানির নিউ ডবল ডোরের ফ্রিজ। তো চলুন দেখানো যাক ফ্রিজটাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ডবল ডোরের নিউ মডেল ফ্রিজ, সিলভার কালার। এটাতে আপনি পেয়ে যাবেন 235 লিটারের ক্যাপাসিটি, প্লাস এখানে আপনারা পেয়ে যাবেন 12 বছরের ওয়ারেন্টি। সাথে সাথে এখানে পেয়ে যাবেন, যেমন এটা হচ্ছে শুধু ডিপ ফ্রিজ, নিচে আছে কুলিং ফ্রিজ। এটার সেলগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাঁচ এবং হেভি পাওয়ারফুল। প্লাস এর মধ্যে এগ ট্রে আছে, এই যে এটা হচ্ছে এগ ট্রে। প্লাস এখানে আছে ভেজিটেবল বক্স, এবং তার পাশে যে এটা আছে, এটা হচ্ছে 275 লিটার এবং এটা প্রিন্টেড। এর মধ্যেও কি আছে আপনাদের খুলে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ডিপ ফ্রিজ এটা, নিচে এটা কুলিং ফ্রিজ দেখতে পাচ্ছেন, যেটা ডোর, নিচে ডোর। আশা করি সবাইকে ভালো লাগলো। আপনাদের যদি এই ফ্রিজগুলো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, সেখানে আমি আমার দোকানের অ্যাড্রেস দিয়ে দেবো এবং সেখান থেকে আপনি ফ্রিজটা পেয়ে যাবেন। সো থ্যাংক ইউ।